পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক তিনটি প্রাণী। নাম্বার 1, গোল্ডেন পয়জন ডার্ট ফ্রগ। এই ব্যাঙটি দেখতে যতটা সুন্দর ঠিক ততটাই খতরনাক। এদের দক্ষিণ ও মধ্য আমেরিকায় দেখতে পাওয়া যায়। এরা একসঙ্গে 10 জন মানুষকে মেরে ফেলার ক্ষমতা রাখে। নাম্বার 2, ব্লু রিং অক্টোপাস। এটি দেখতে হালকা বাদামি রঙের হয়ে থাকে, কিন্তু এটি যখন ফুলে ওঠে তখন এর গায়ে উজ্জ্বল নীল রঙের রিং দেখা যায়। আর যখন এটি কামড়ায় তখন এর বিষাক্ত লালা স্নায়ুতন্ত্রকে আঘাত করে, আর কয়েক ঘন্টার মধ্যেই মানুষটি মৃত্যুর কোলে ঢলে পড়ে। নাম্বার 3, সি স্নেল কোন বা সামুদ্রিক শামুক কোন। এই শামুকটি খোলসের বর্ণ বৈচিত্র্যের কারণে এটি ব্যাপক চাহিদা, কিন্তু এই শামুকটির সৌন্দর্যের পেছনে আছে মারাত্মক বিষভাণ্ডার। এদের এক ফোঁটা বিষের কারণে 20 জন মানুষ প্রাণ হারাতে পারে।